হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি, যা ছোট বড় আমাদের সবারই খুব পছন্দ। আজকে আমি এই রেসিপিটি আপনাদের শেয়ার করব। তবে ভিডিওটি দেখার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। আমার আজকের রেসিপিটি হচ্ছে গরুর মাংসের তেহারি। এখানে আমি 2টি তেজপাতা নিয়েছি, একটি জয়ফল নিয়েছি, 3টি জয়ত্রী নিয়েছি, 20টির মতো কালো গোলমরিচ নিয়েছি, 30টির মতো সাদা গোলমরিচ নিয়েছি, 4টি দারুচিনি নিয়েছি, 6-7টি লবঙ্গ নিয়েছি এবং 7টি এলাচ নিয়েছি। এবার আমি সমস্ত উপকরণগুলোকে একসাথে ব্লেন্ড করে নেব। এখানে আমি একটি পাতিলে 1/2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এবার আমি এগুলোকে সামান্য নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে আমি ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। এখন আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। মরিচ গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। এবার আমি যে মশলাটি তৈরি করেছিলাম সেই মশলাটির 3 ভাগের 2 ভাগ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এবার আমি ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার আমি মাংসগুলো ছেড়ে দিচ্ছি। এখানে আমি কিছু চর্বিযুক্ত মাংস নিয়েছি, কারণ তেহারিতে সবসময় চর্বিযুক্ত মাংস ব্যবহার করা হয়। এবার আমি মশলাগুলোর সাথে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি 1 চা চামচ টেস্টি সল্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ টক দই। এক চা চামচ চিনি দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি ভালোভাবে মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
আমি আঁচটাকে একদম মিডিয়াম লোতে করে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকনা তুলে কিছু আলু দিয়ে দিচ্ছি। ভালোভাবে সমস্ত উপাদানগুলো মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানি শুকিয়ে আসা পর্যন্ত এবং তেল উপরে ওঠা পর্যন্ত আমি ওয়েট করব। এবার একটি পাতিলে তেল দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। 1 চা চামচ ঘি দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা ভালো আসবে। সামান্য কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। কিছুক্ষণ ভাজার পর এখন দারুচিনি দিয়ে দিচ্ছি 3টি। এখানে 2টি তেজপাতা, গোলমরিচ, 5টি লবঙ্গ দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। সামান্য ভেজে নিচ্ছি। এবার আমি যে মশলাটি তৈরি করেছিলাম সেটি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এবার ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি চালগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চালগুলো কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এবার যতটা পরিমাণ চাল তার ডবল পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি পানি ফুটিয়ে নিয়েছিলাম, সেই ফুটন্ত পানিটি এখানে ব্যবহার করছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। পানিটা ফুটে উঠেছে। এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কেওড়া জল দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। 1 টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দিলাম। এখানে আমি গুঁড়ো দুধ পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। কিশমিশ দিয়ে দিলাম। এখানে আমি সামান্য পরিমাণ কিশমিশ দিয়েছি, প্রায় 10টার মতো। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি মৃদু আঁচে 10 থেকে 30 মিনিট রান্না করব।
30 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অন করে দিবেন। এতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা তা সবার আগে দেখতে পাবেন। সো আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।